শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পাবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বিনা হাতে আসি মুনিবর, হরি গুণ গানে মত্ত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বাসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করি মুনি আসিলে হেতায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমারে বিদিত। সুখেতে আছো এ যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীমার হেন কথা শুনি মণিবর, কহিতে লাগিয়া তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহারত কল্যাণ। যেতায় মাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ আনয়ে মাগ পুড়িতেছে দেশ। রোগ সুখ নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র তেজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদাচরী প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগ জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তো কষ্ট হতে পারে। নারদর বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনির প্রতি দোষ দাও বৃথা। নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি কর অনুযোগ। শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্ম লয় নারী সমুদায়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীর বচনে শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে। কিবা বেতে পারে তারা তব পদ ছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিল লক্ষ্মীর বচন উহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়া স্থির করমতি। প্রতি গুরুবারে মিলে যত বামাগণে, করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণর বাক্য লক্ষ্মী অতি বিষ্ট মন, ব্রত প্রচারিতে মূর্তি করিল গ্রমণ। মর্তে আসি ছদ্মবেশে ব্রহ্মে নারায়ণী, দেখিলেন বন মধ্যে বৃদ্ধা এক বসিয়া আপনি। সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগ কি হেতু এক ঘোর কান্তারে। বৃদ্ধা কহে শুনো মাতা আমি অভাগিনী। কহিল সে লক্ষ্মীপতি আপন কাহিনী, প্রতি পুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত গড়। এখনো সব ছিন্ন ভিন্ন যাতনা ঈর্ষার, যাতনা সহিতে নারী এসেছি কানন। তেজিব জীবন আমি করেছি মনন। নারায়ণে বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাত নরকে গমন। যাও মা গৃহেতে ফিরি, কর লক্ষ্মী ব্রত, আবারও আসিবে সুখ তব পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে মিলে যুগন, করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন। কবি আছে পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিলেও আমার বচন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফুটা, আলনের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজাইয়া দিবে তাতে গুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে দ্বারেতে, শুনিবে পাঁচালী কথা দুর্বালয়ে হাতে। একমনে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন। ব্রত শেষে হলুদুনি দিয়ে প্রণাম করিবে, এই গণে সবে মিলে সিঁদুর পরিবে। দৈবযুগে একদিন ব্রতের সময়, দিন দক্ষিণে নারী একজন আসি উপনীত হল। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে। অন্তরে দেবীর বলে আমি অতি দীনা, স্বামীর কর মা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখেরই আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে। করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মীদেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে বা করে উপহাস, লক্ষ্মীর কূপেতে তার হয় সর্বনাশ। পরিবেশে হল এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতের হয় মাহাত্ম প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে, নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক কত নয়, সে উপস্থিত হল ব্রতের সময়। বহুত সম্পত্তি তার, ভাই 5 জন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুরত নয়, বলে কি কিসের ব্রত এতে কিবা ফল উদায়। বামাগণ বলে শুনি সাধুর বচন, লক্ষ্মীব্রত করি তারে সৌভাগ্য কারণ। সদাগর শুনি হ্যাঁ বলে অহংকারে, অভাবে থাকিলে তবে পুজিব উহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভব, সকলই তো আমার আছে আর কিবা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী কিবা দিবে ধন।
হেন বাক্য কবু আমি না করি শ্রবণ, ধনমতে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্য পূর্ণতারী বাণিজ্যেতে গেলা, গর্বিত জনেরে লক্ষ্মী সহিতে না পারে, সর্বদুঃখে দুঃখী মাগো করেন তাহারে, বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরী, চলে গেল ভাতৃভাব হল যে ভিখারি, কি দোষ পাইয়া বিধি করিল এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে, নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি, অবশেষে লক্ষ্মীর বর্তের স্থানে দিলে নানি, মনেতে উদয় হল কেন সে ভিখারি, অপরাধ ক্ষমা মাগো কুপুত্র ভাবিয়া, অহংকার দোষে দেবী শিক্ষা দিল তারে, অপার করুণা তাই বুঝালে দিনেরে, বুঝালে যদি মাগো রাখো গো চরণে, ক্ষমা করো ক্ষয়াময়ী আশ্রিত জনেরে। সত্যরূপিণী তুমি কমলা, তুমি যে মা ক্ষমাময়ী, না তব দিনে করি ক্ষমা, তুমি বিনা গতি নাই এ ত্রিভুবনে, স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে, তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে, বিরাজিত মা তুমি লক্ষ্মী কূপে ভূতলে, দেব নর সকলের সম্পদরূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী, সপত্র পূজিয়া তুমি ত্রিলোকপালিনী, সাবিত্রী পরিঞ্চি পুরে বেদর জননী। ক্ষমা করো এ দাসের অপরাধ যত, তোমার পদে মতি যেন থাকে অবিরত, শ্রেষ্ঠ হয়ে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কুপতি বর্জিতা তুমি মূর্তিমতী দ্যুতি, সতী সাধবী রমণীর তুমি মা উপমা, দেবগণে ভক্তি মনে পূজে সবে তোমার, রাষ্ট্রাধিষ্ঠান দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী, কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি যে ছিলে মা গো দাপর রাধিকা, প্রস্ফুট ছদ্ম তুমি পদ্মাবতী, মালতী কুসুম গঞ্চে তুমি মা মালতী, বনের মাঝারে তুমি মাগো বনরানী, শতশৃঙ্গ শৈলপরী শোভিত সুন্দরী, রাজলক্ষ্মী তুমি মাগো নরপত পরে, সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে, দয়াময়ী ক্ষেমঙ্করী অদম তারিণী, অপরাধ ক্ষমা কর দরিদ্র দারিণী, পতিত উদ্ধার কর পতিত পাবনী, অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী, অন্নদা বরদা মাগো মাতা বিপদ নাশিনী। ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠ গমন, লক্ষ্মীর বর্তের কথা বড়ই অমধুর, অতি যতনেতে রাখো তাহা আসনই উপর, দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে দেবীর চরণে, জয় মা লক্ষ্মী।